কতবার না বুঝতে বলেছিলাম তোরে হি পুজো দে কিন্তু না আমার তোর পুষ্পাঞ্জলি দিয়ে আমায় করেছে মান জি করে হোক না করে ছড়ে বলে কৌশল তোর হস্তে পুষ্পাঞ্জলি ডাকতে পারি আমার নাম দিবে তবে কি করে পুষ্পাঞ্জলি নি ওই ধনন্তরের বিশেষ অনেকে দিয়েছি পুত্রবর সে আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে বলি শিবের মন্দিরে পুজোর আয়োজন করছি তাই এই মুহূর্তে মনের পরিত্যাগ করে চলে সম্পর্ক সরকার কাছে পুষ্পাঞ্জলি এই তো আজ অনেক বেলা হয়ে গেছে কিন্তু আমি কি করব কতদিন মায়ের দোষ খেতে যায়নি তাতে মনে মনে ভাবছিলাম মায়ের কাছে প্রার্থনা করব ওগো মা আমি তোমারই কথা ভুলে গেছিলাম জানো মা আজ জীবনে মরণে সুখী দুঃখে আজ তুমি ছাড়া আমার সংসারে কেউ নেই তুমি তো আছো আমাদের এই সংসারে সম্বল কি জানো মা এত বেলা হয়েছে সন্তানটি কোথায় ঘুরে বেড়াচ্ছে জানি না আজকে সন্তানের প্রথম পরীক্ষা জানি না ঠাকুর তাকে মানুষের মতো মানুষ করতে পারবো কিনা ততক্ষণে কি করবো আমি মায়ের সেবা করে আসি মাগো আজকের রাত্রে মাগো আমাকে দিয়েছে স্বপনের মাঝে তোমার কাছে এসেছি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা আশীর্বাদ করে যাও দেবতার মন দিরে আমি দেবদাসী হয়ে মাগো পূজারি যোগায় আজ এসো এসো মা মনসান হো ফুল পানি মনি পুজি মাগো সোনে কা সুন্দরী আজি এসো এসো মা মনসান হো ফুল পানি একা মনি পুজি মাগো সোনে কা সুন্দরী আজি তুমি যদি না সিনেমা তোমার মন্দিরে প্রাণ কথা দেব মাগো বলিলাম তোমারে তুমি একবার দর্শন করো আমায় আমি দর্শন করে যাও আজি দেবতার মন্দিরে আমি অঞ্জলি যোগাই দেবদাসী হয়ে মাগো পূজারি যোগাই জয় শিব শম্ভু। এসো মা, আমি একবার আসি
আশীর্বাদ করে যাও, আমায় আশীর্বাদ করে যাও। সরেখা, স্বামী, বাহ, এই তো হলে পতিব্রতা নারী। আমি আসতে বিলম্ব হয়েছে, আমি আসার পূর্বেই তুমি শিবের পুজো আরম্ভ করে দিয়েছ। আমি শিবের পুজো করিনি। শিবের পুজো করনি? না স্বামী, বুঝেছি, আজ মঙ্গলবার, তাই মাতা মঙ্গল চণ্ডীর পুজো করছি। না, আমি মাতা চন্ডিকার পুষ্পই দেইনি। তাহলে কাত্যায়নী মায়ের পুজো করছো? আমি তার পুজো করিনি। তবে কার পুজো করছো? আমি আমি যে নতুন দেবীর পুজো করছি। নতুন দেবী? হে স্বামী, তাহলে কি আমাদের চম্পকের নতুন দেবী প্রকট হয়েছে? সত্যি। কিন্তু এই দেবীর পুজো করে কি হবে? আমার এই সংসারে মঙ্গল হবে, আমার এই সন্তানের যেন মঙ্গল হবে, তাই তো আমি আজ নতুন দেবীর পুজো করছি স্বামী। কি বললে? এই দেবীর যদি পুজো করি আমার সংসারের মঙ্গল রহিবে, হে, একমাত্র পুত্র লক্ষিন্দর সুরক্ষিত রহিবে, সত্যি। সুরক্ষিত রহিবে চম্পকনগরের প্রজা বিন্দুগণ। তাহলে তুমি একাই কেন পুজো করবে সনেকা? কেন? আমরা যুগলেই পুজো করব। তাহলে এসো, আমরা যুগল মেলেছি, মায়ের সেবা করবো। এসো স্বামী। দাও বেল পুষ্প আমার হাতে। এই নাও। ওগো মা, তুমি কে আমি জানি না, তোমার পূজার বিধান জানি না, মন্ত্র জানি না, তোমার কাছে করজোর প্রার্থনা মা, একমাত্র বংশের প্রতি পুত্র লক্ষিন্দরকে তুমি সুরক্ষিত রাখো, সুরক্ষিত রেখো চম্পকনগরের প্রজা বিন্দুগণ। তোমার কাছে আমার এইটুকুই প্রার্থনা মা। আজ তোমার চরণ আমি নয়নে জলে নুইয়ে দেব, তুমি শুধু আমার করুণাটুকু স্বীকার করো মা। ও মঙ্গল মঙ্গল শিবে সাধিক দম্পকে গৌরী। এভাবে থেমে গেলে কেন? সনেকা, বলো। মায়ের চরণে যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব, মায়ের নাম তো জানি না। আমি তোমার কথা ভুলে গেছি জানো, আমি যে নতুন দেবীর নাম হচ্ছে, ওই দেখো, কি নাম? ওই দেখো, ওই দেখো, সেই দেবী মনসা। সনেকা, পবিত্র শিবের মন্দিরে শেষে তুমি কানের ঘর স্থাপন করেছ। তাহলে কি আমি ভুল করেছি? বড় ভুল করেছ। না, এই মুহূর্তে ওই কানের ঘর প্রচন্ড দাবায় নিক্ষেপ করো। না, আমি পারবো না। আমি দেবীকে কথা দিয়েছি, সে জীবনে মরবে শুধু দুঃখে। আমি দেবী মনীষী ছাড়া আমি কার পুজো করতে পারবো না। সরেখা, তুমি জানো যাকে দেবী বলছো সে কে? কে সে? আমার জাতি দুশ্মন, জাতি শত্রু, অনেক কিছু বিনাশ করেছে আমার। পুজো যদি করতে হয় শিবের পুজো করো, ওই কারণের পুজো প্রত্যাখ্যান করো। না স্বামী, তোমার সেদিন কথা মনে নেই? একদিন তুমি শীতল বাড়িতে আবদ্ধ হয়েছিলে, সে দেবীর বলে আমি লক্ষ্যে কি পেয়েছি। আমি দেবী মনীষা ছাড়া আমি কারো তোমার বিরতি হয়েছে। কোন দেবীর বলে পুত্র লোকাই পায়নি, পেয়েছি মহাদেবের আশীর্বাদে। আর এটাও জানো, যে হাতে আমি বুঝি দেব সুলবানি, সে হাতে না বুঝিব ওই বেং ঝুঁকি। যাও বাইরে কোথাও এই ঘষ্ট বাড়ি ছুঁড়ে ফেলে দাও। আমি পারবো না, আমি কোনোদিন পারবো না, আমি কোনোদিন পারবে না? না। আস, সেই কাজ আমি ভালোভাবেই পারি। আমার কোথায় যখন তুমি এতই করো আড়াআড়ি, এই মুহূর্তে ঘেতালে দিয়ে ভাঙিব তোমার এই ঘষ্ট বাড়ি।
চাঁদ কি পুজো দি মরি চাঁদ। কে অলক্ষ থেকে চাঁদ পুজো দে মরে চাঁদের হাতে পুজো নেওয়ার জন্য আকুল হয়ে উঠেছ। কে তুমি দেবী না দাঁড়াবি? সাহস যদি থাকে তোর সাক্ষাতে এসে দাঁড়াবো। কি দেখো চাঁদ, এসেই পড়েছি আমি তোমার সম্মুখে। কি নাম তোমার? শিবের নন্দিনী আমি আস্তিক জননী, তাই নাম দিয়েছি মরি দেবী পদ্মাবতী। ও কানে কেন এসেছ? সত্যি বলেছ চাঁদ। চাঁদ শোনা আজ আমারই বছর, তুমি মানব হয়ে পুজো করো আর আমি দেবী বলে করি ভজন। আমি পুজো করব, তুমি ভজন করবে, কিন্তু চা দেবে না তোমার কাছে, তোমাকে পুজো দিয়ে কি লাভ হবে? চাঁদ কি পুজো দিয়ে মরি আর ধন রত্ন বাড়াইব তোর এই চম্পকী নগরী। কি বললে? আজ তোমার চরণে যদি পুষ্পাঞ্জলি দেই, ধনের রত্নে বাড়াইবে আমার এই চম্পক নগরে। শিবের আশীর্বাদে আমি বড়ই ভাগ্যবান। মোর বাড়ি হীরা মানি গড়াগড়ি যায়, কিঞ্চিত ধনে লেবে পুষ্পাঞ্জলি দেব তোমার পায়, কি করে ভাবলে বেরিয়ে যায়। দেখো চাঁদ, আবারও বুঝিয়ে বলছি, কি বাড়ি বাড়ি আমার সঙ্গে না করে না চার, আর একটিবারে ফুল জল দিয়ে এই বিশ্ব বাজারে করে হে প্রজা। চাঁদ পেনে মুখে তো কথা বলে না, বলেই বলেছি তোর পূজা আমি কোনোদিনও করবো না, কখনো করবো না, আজও করবো না। চাঁদ এত শতবার করে বুঝিয়ে বলছি, শেষবারের মতো আবারও বুঝিয়ে বলছি, 12 মাসে 13 পুজো সকল দেবতা পায়, আজ যে চাঁদ বিনে মোর পুজো ব্যথায় জন্ম যায়। অবশ্যই ব্যথায় জন্ম যাবে। তাই আজ তুই ভাই বোন মিলে দ্বন্দ্ব না করি, শুধুমাত্র একটিবার পুষ্পাঞ্জলি দাও এই চম্পকী নগরী। সুন্দর কৌশল নিয়ে এসেছো চাঁদের কাছে, আমরা ভাই বোন তাই না? হে চাঁদ, তাই তো বলি চাঁদ। দাদা দেখো ফুলো ভাইব নীলা করি থাকিব শুধুমাত্র একটিবার পুষ্পাঞ্জলি দাও চাঁদ। হস্তি ধনি পাই পড়ি দেহ দাদা ফুল পানি। হে চাঁদ, হস্তি ধনি পাই পড়ি দেহ দাদা ফুল পানি। আজ তুমি পুজো দাও আমায়, আমি এই মঠের বুকে দেবীর আসর পাবো। তুমি পুজো দিলে গোদাবনা দিবি সকলি, দাদা পুজো দাও মুক্তি। হে চাঁদ,
যাও যাও। ইচ্ছা, আজ ভাই বোনে না করে দ্বন্দ্ব। পুজো দেবী চম্পক নগরী কৌশলে থাকবো আমরা দুই ভাই মিলি। বাহ, সুন্দর কথা। সারা জীবনে বিবাদ করে এসলাম, সবকিছু হারিয়ে আজ ভাই বোনের সম্পর্ক নিয়ে এসেছো পুজো ভিক্ষে করতে আমার হ্যাঁ কাছে। চাঁদ, এই পুজোর ভিখারিনী। চাঁদ, হ্যাঁ আমি জানি, চাঁদ বিহনে পুজো তোর কেহ নাহি করে। পুজোর জন্য শর্ত মর্ঘ করো হাহাকার। চাঁদ বিনে কেহ তো পুজো না করে তোমার। পুজো যখন ভিক্ষা করতেই এসেছো, শুধু হাতে কি করে ফিরে দিই? আর এটাও ঠিক, সাত সকালে কাহারো গৃহে কোনো অতিথি গেলে শুধু হাতে ফিরে দিলে সেই পরিবারের অমঙ্গল হয়। তুমি কেন শুধু হাতে ফিরে যাবে? অবশ্যই পুজো করবো তোমার, পুজোর আসন গ্রহণ করো। কি বাচ্চা বা, এই না হলো ভাই বোনের চুক্তি। তুমি বেশ, আজ তুমি পুজো দেবে আর আমি দেবী বলি তোমার ওই পুষ্পের সিংহাসন গ্রহণ করবো, শুধুমাত্র একটিবার পুষ্পাঞ্জলি দেব বলি। দেখো যা, আজ আমি তোমার এই পুষ্পের সিংহাসন গ্রহণ করেছি, বিলম্বের নাই প্রয়োজন। পুজো করে মোর অতিরে এসে যা। হ্যাঁ, আজ তোমার আমি সত্যিই পুজো করব। ওগো চম্পক নগরী, আজ তোমরা দেখতে পাচ্ছ নিজেই পুজো করতে চলেছি আমি চন্দ্র অধিকারী, কিন্তু পুজো কার হবে? দেখতে পাচ্ছ সাক্ষাৎ দাঁড়িয়েছে দেবী বিশ্বরী। আজ যে চাঁদ মেনে পুজো করবে, পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে কিভাবে পুজো করেছে চন্দ্র অধিকারী। বড়ই কঠিতব্য, তাদের বাড়িতে তোকে কাজ করিব খণ্ড খণ্ড। পুজো নদী আমায় করলে অপমান, আমায় করলে হেমস্তালের ঘাট। বেশ করেছি, তবে একটি কথা মনে রেখো চাঁদ, যে হেমস্থল দিয়ে আমায় করেছ ঘাত, সপ্তম পুত্র আছে লক্ষ্মী তোর, তরে মারবো সেই বিবাহে। তুই কি ভেবেছিস তোর হাতে আমি ফুল জল দিতে পারবো না? ছলে বলে কৌশলে তোর হাতে যদি ফুল জল না দিতে পারি, তবে আমার নাম দেবে না, সেই আশা তোর কখনো পূরণ হবে না। আমি চন্দ্র অধিকারী, আমি তোকে বলে দিচ্ছি কানে, চাঁদ সব অংশেও যদি হয়ে যায় নির্মূল, তবু তোর চরণে নেবে না জল্প। তো বেশ চাঁদ, এটাও হয়তো ভুলে গেছো, বীজের গাল নাগিনী নাম মনে ত্রিভুবনী জানি বিনাশ ঘটাতে পারে ভেবে দেখিস মনে। বেশ, সেটা তখনই দেখা যাবে। তবে আরেকটি কথা চাঁদ, থাকা প্রস্তুত যাতে প্রতিদান লয়া শত শত মনের অহংকার ভেঙ্গে করবো চুরমার, তবু তোর হাতে একদিন পুজো নেব, প্রতিজ্ঞা আমার চাঁদ। তোর হাতে যদি পুজো না নিতে পারি চাঁদ, যাওয়ার আগে একটি কথা বলে চাই, আমার নাম ব্যথায় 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 মনস্যা। ব্যথাই মনসা মায়ারিণী, অনেক কিছু বিনাশ করেছিস আমার, তাই তো তোকে ঘৃণা করি। তোর পুজো আমি অবশ্যই করতাম। জীবনে যা আমি দুঃখ পাইনি, শ্রেষ্ঠ দুঃখ দিয়েছিস আমার জীবনে। চরম অপমান করেছিস আমাকে, সেই অতীতের কথা আমার আজও মনে পড়ে। কিন্তু কি বলে গেল,
ছয় পুত্র খেয়ে শান্তি হয়নি, এক পুত্র রয়েছে লক্ষিন্দর, তাকে খাবে বিবাহ বাসর? না না, যে কোনো মূল্যের বিনিময় হোক একমাত্র বংশের প্রদীপ আমি নিভে যেতে দেব না। যদি আমার ছেলেকে বিবাহ দেয় তাহলেই তো বাসর ঘরে দিতে হবে, তাই না? আমি আমার ছেলেকে বিবাহ দেব না। শত দাসী গৃহে রেখে পুত্রকে রাখিব চিরকুমার ঘরে। কে মনে রবি শিবে এই লক্ষিন্দরে তোর পুজো দিচ্ছি না, দেব না, না না।